ভোরের হালকা আলো যখন প্রকৃতিকে প্রথম স্পর্শ করে, পাখিরা তখন গেয়ে ওঠে নবজাগরণের গান। বাতাসে মিশে যায় এক নির্মূল সতেজতা, যেন প্রতিটি গাছ, প্রতিটি পাতার কাঁপুনি জানিয়ে দেয় প্রতিদিনের মতো আজকেও শুরু হলো এক নতুন দিন। দিনের আলো ওঠার আগেই শুরু হয় অন্য এক পরিশ্রমের গল্প। তিনি হলেন কৃষক, মাঠের বুক চিরে যিনি আমাদের খাদ্যের যোগান দেন। সাথে তার মুখে থাকে পরিশ্রমের তৃপ্ত হাসি। ভোরের পাখির ডাকের মতোই তার শ্রমও দেয় নতুন দিনের অঙ্গীকার। একদিকে তিনি যখন সোনালী ভবিষ্যতের বীজ বুনছেন, তখনই ছোট্ট ছোট্ট পায়ে ছুটে চলে আমাদের ভবিষ্যতের প্রতীকেরা। খোলা মাঠ জুড়ে ওদের খেলা যেন জীবনের এক ছোট্ট উৎসব। দৌড়, লাফ, কাদামাটি সব মিলিয়ে এক মুক্ত জীবনের চিত্র। ওদের ভাব দেখে লাগে ওরাই যেন গায়ের প্রাণ। এই প্রাণ, এই মাঠ, এই মানুষ সব কিছুকে জুড়ে দেয় একটি সরল পথ। বাঁক খাওয়া মেঠো পথটা যেন গ্রামের হৃদস্পন্দন। বিকাল হলে সেই পথ ধরেই সবাই পৌঁছে যায় হাটে। এখানে শুধু জিনিসপত্রই কেনাবেচা হয় না, কথার বিনিময়ে গড়ে ওঠে অদৃশ্য আত্মীয়তা। আর ছোট ছোট হাসিতে লেগে থাকে গ্রামীণ বন্ধনের অদৃশ্য দাগ। বাজার শেষ হলে সেই রঙিন কোলাহল থামে, মানুষ ফিরে যায় ব্যাগ ভর্তি শাকসবজি হাতে, সময়ের হিসাব নিয়ে ক্লান্ত পায়ে হেঁটে হেঁটে। তারা ফিরে পায় এক টুকরো নির্ভরতার স্থান। কোথায় যায় তারা? যায় তারা শান্তির ঠিকানায়, যেটা হলো তাদের বাড়ি। বাড়িতে সন্ধ্যার আলোয় গড়ে ওঠে এক নীরব স্বপ্নের কারখানা। সূর্য ডুবে গেলে হারিকেনের আলোতে আলোকিত হয়ে চারপাশ। এই অল্প আলোয় বই খুলে বসে গ্রামের শিশুরা। প্রতিটি অক্ষর যেন তাদের স্বপ্নের দরজা খুলে দেয়। ছোট ছোট আঙুলে তারা ছুঁয়ে দেখে এক অচেনা পৃথিবী। হঠাৎ রাত নামে নিঃশব্দে। খাওয়া শেষে ক্লান্ত শরীরে নামে ঘুম। মাটির ভরে তখন আর কোনো শব্দ থাকে না, কেবল থাকে মানুষের নিঃশ্বাস আর প্রকৃতির নিঃশব্দ গান। তারই সাথে সাথে শেষ হয় গ্রাম বাংলার শেকড়ের গল্প।